এটি রক্তকরবী। ফুলটি সুন্দর হলেও ফুল সহ পুরো গাছটি কিন্তু বিষাক্ত। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছেন যাদের বাহ্যিক আবরণ সুন্দর কিন্তু ভিতরটা অন্ধকারাচ্ছন্ন। এই সহজ সরল মুরব্বী কিন্তু এই ফুলে মুগ্ধ হয়ে একটি ডাল নিয়ে যাচ্ছেন নিজের বাড়িতে লাগাবেন বলে। তিনি জানেন না যে এই ফুলটি কত বিষাক্ত। এভাবেই যুগের পর যুগ সহজ সরল মানুষ প্রতারিত হয়।